আমি আমার গল্প প্যারালাল আর্ট পর্ব ৫ পড়ছি। আশা রাখছি ভালো লাগবে সবার। পানি খাওয়ার পরে রায়হান বেশ চাঙ্গা অনুভব করছে। সমস্ত ক্লান্তি যেন কেটে গিয়েছে। জামালউদ্দিন বলল, তুমি আমাকে কাকা বলে ডাকতে পারো, কেমন? রায়হান বলল, জি আচ্ছা। এখন আমাদের একটা নতুন জগতে প্রবেশ করার পালা। তুমি যাবে তো রায়হান? জি যাব। আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন সেখানে আমি যাব, বলল রায়হান। আমি অনেক দিন থেকে তোমার মতো একজনকে খুঁজছিলাম, অবশেষে পেয়ে গেলাম। তোমার বান্ধবীর কথা কি মনে পড়ছে? খুব একটা এখন মনে পড়ছে না। ভুলে যাও ওকে। জি আচ্ছা, ভুলে যাব। রায়হান যেহেতু সম্মোহিত হয়ে আছে তাই সব কিছুতেই পজিটিভ থাকছে, কারণ জামালউদ্দিন বলেছে সে যা বলবে সেই রকম করে চলতে হবে। তুমি আরেকটা জগতে আছো, চোখ বন্ধ করে দেখো, দেখতে পাচ্ছ কি না। রায়হান চোখ বন্ধ করে দেখতে চেষ্টা করলো। ও দেখলো ওর মতো একজন দেখতে কম্পিউটারে বসে কাজ করছে। মনে হচ্ছে ওই ছেলেটি ওর চেয়ে বেশি স্মার্ট ধরনের। কি দেখতে পেলে? রায়হান উত্তর দিল, দেখেছি। জামালউদ্দিন বলল, ও আরেকটা জগতে আছে, কিন্তু ও জানে না ওর মতো দেখতে তুমিও আছো একটা জগতে। এই যে আমাকে দেখছো, আলু থালু অগোছালো মানুষ, কিন্তু আমার মতো দেখতে যে, সে কিন্তু অনেক স্মার্ট দেখতে, আর সে কিন্তু একজন বিজ্ঞানী। জামালউদ্দিন বলে যাচ্ছে, আমি বিয়ে করিনি, কোনো পিছুটান নেই, কিছুটা বাউন্ডুলে স্বভাবের মানুষ, মাঝে মাঝে গভীর ধ্যানে বসে থাকি। এই রকম ধ্যানের স্তরে একদিন আমি আমাকে দেখলাম অন্য জগতে। প্রথমে বুঝতে পারিনি কিছু, পরে সব জেনেছি। আমি লেখাপড়ায় অনেক ভালো ছিলাম, পরে লেখাপড়া শেষ করতে পারিনি। ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে সায়েন্স থেকে স্টার পেয়েছিলাম। আমাদের সময়ে স্টার পাওয়া স্টুডেন্টরা অনেক বড় বড় কাজ করেছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা যে কোনো সাইড বলো না কেন, সব কিছুতেই আছে ওরা। আর আমি লেখাপড়া ছেড়ে দিলাম। ভাবতে পারো কতটা অধঃপতন হয়েছে আমার। এই নিয়ে মানসিক কষ্টে ভুগতাম। একদিন দেখলাম আমার মতো দেখতে একজন অন্য জগতে বড় বিজ্ঞানী হয়েছে। এতে মনে শান্তি পেয়েছি। রায়হান বলল, এসব দেখে কি লাভ? আছে, লাভ আছে। যা কেউ দেখেনি তুমি দেখেছো, তাহলে তুমি অনন্য মানুষ, এতেই শান্তি। আর আজ যা দেখেছো তা যদি আর দেখতে না চাও তাহলে দেখবে না, সব ভুলে যাবে। এটা হচ্ছে সাধনার ব্যাপার। যেমন আমি অনেক সাধনা করে তা অর্জন করেছি। তবে তোমার কিছু ক্ষতি হতে পারে, যেমন তুমি হয়তোবা স্মৃতিভ্রষ্ট হতে পারো, আবার নাও হতে পারো। আর যদি তুমি চাও আমার সাথে থাকতে, তবে সাধনা করতে হবে। আর স্মৃতিভ্রষ্ট হয়ে গেলে আর কোনো চান্স নেই। রায়হান বলল, আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে ছেড়ে দিন। আমার পড়াশোনা আছে, আমার বাবা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া শেখাচ্ছে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। ঠিক আছে, তবে তুমি চলে যেও, আমার কোনো অসুবিধে নেই। রায়হান কতক্ষণ ঘুমিয়েছিল জানে না। যখন ঘুম ভাঙল ও দেখল ঢাকা মেডিকেলের কাছে চায়ের দোকানের সামনে একটা টুলে শুয়ে আছে। সকাল 10টায় একটা ক্লাস আছে, তাই হলের উদ্দেশ্যে রওনা হলো রায়হান। হলে যেয়ে ফ্রেশ হয়ে পরে ক্লাসে যাবে সিদ্ধান্ত নিল, কিন্তু মাথাটা কেন ঝিমঝিম করছে। বুঝতে পারছে না রায়হান। জামালউদ্দিনের কথা, অন্য জগতের কথা সব ভুলে গেল রায়হান। আমি আমার গল্প প্যারালাল আর্থ পর্ব ৫ এবং শেষ পর্ব পড়লাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লেখা গল্পগুলো যদি ভালো লাগে আপনাদের, তবে আমার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।